অপূর্ব দেখো পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে আর এখন একটু বাইরে বেরিয়েছি। গুড ইভিনিং এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর দেখলেই আজকে বিকেলবেলা একটু অপূর্বকে নিয়ে বাইরে বেরিয়েছিলাম আর সন্ধ্যের থেকে ব্লগটা স্টার্ট করেছি। আজকে আমাদের রাত্রে ডিনারে হচ্ছে পাস্তা, কারণ অপু অনু দুজনেই খুবই ঝোঁক ধরেছে পাস্তা খাবে, অনেক দিন ধরেই বলছিল। সেই জন্য আজকে সিম্পলভাবে একটু হালকা করে পাস্তা করছি, সেটাই তোমাদের দেখালাম। আর এখানে দেখো বরবটি, ক্যাপসিকাম, পেঁয়াজ সব কেটে রেখেছি পাস্তাতে মেশাবো বলে। গুড ইভিনিং। আর এখন দেখো চলে এসেছি ডিনার বানাতে। আর আজকে ডিনারে হচ্ছে পাস্তা। অপু অনু সবাই অনেক দিন ধরেই বলছে যে মা পাস্তা বানাও পাস্তা বানাও, নিয়ে এসে পরে তো সব চপ আনা হয়েছিল, চপ মুড়ি খেয়েছে। এবারে আমি দেখলাম যে তাহলে ঠিক আছে চল, এমনিতে তো হয়ও না, আর রোজই তো ধরো রুটি নাহলে ভাত নাহলে পরোটা এসব তো হচ্ছেই রাত্রেবেলায়। আজকে ভাবলাম তাহলে আজকে একটু অন্যরকম বানিয়ে দিই এক আধ দিন, আর আজকে ওই জন্য পাস্তা বানাচ্ছি। অনেক দিন ধরে যেহেতু ফরমাইশ। আর এদিকে পাস্তা অলরেডি আমি দেখো কড়াই দিয়ে দিয়েছি সেদ্ধ হতে। আর পাস্তাতে যেগুলো দেবো আর কি সবজি, সেগুলো কাটা হয়ে গেছে। এই দেখো বরবটি, ক্যাপসিকাম আর পেঁয়াজ, আর এর সঙ্গে দিয়েছি একটা বড় মতো কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল না হলে খেতেও ভালো লাগে না, আর বেশি ঝাল দিই না কারণ ওরা খেতে পারে না খুব একটা, ওই জন্য ঝালটা কমই দিই। আজকে রাত্রেবেলায় বুঝতেই পারছো তাহলে পাস্তা হচ্ছে ডিনারে। তাহলে চলো তোমাদের সঙ্গে একটু অল্প একটু রেসিপিটা শেয়ারও করব। এখন তো আমি গরম জলে এটা সেদ্ধ করতে দিয়েছি, সেদ্ধ হোক, তারপরে যা যা করব পরবর্তী স্টেপ বাই স্টেপ আমি তোমাদের দেখাবো, তাহলে সঙ্গে থাকো। এখন দেখো কড়াইটা ভালো করে গরম করে তেল দিলাম। এইবারে সমস্ত সবজিগুলো দিয়ে একটু নুন হলুদ দিয়ে এটা ভালো করে ভেজে নেব। ভালো করে নেড়ে নিচ্ছি যাতে হলুদটা পুরোপুরি মিশে যায়। আমি খুব একটা রিচ করে করি না, দোকানে যেভাবে করে আমি কিন্তু খুব একটা রিচ করি না, কারণ ওগুলো দেখো আমাদের শরীরের পক্ষে তো কোনো হেলদি খাবার নয়। যতটা সিম্পলের মধ্যে খাবার খাবো না তত দেখবে ভালো। এটা আমি অন্তত আমি তো এভাবেই করি, এবারে যে যেমনভাবে করো সেভাবে করতেও পারো। আর এখন দেখো ভালো করে এটা নেড়ে নিলাম। এইবারে আঁচটা আমি কিন্তু একদম লো করে দেবো, পুরো কমিয়ে দেবো। এই দেখো আঁচটা কিন্তু আমি একদম লো করে আর একটা হালকা করে এখান থেকে উপর দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আমার এতেই দেখবে খুব সুন্দর করে এটা ভাজা ভাজা হয়ে যাবে। আমি যে কোনো ভাজা কিন্তু এরকম আঁচ কমিয়ে করি, আমার এতে না ভাজাটা খুব সুন্দর হয়। চলো আস্তে আস্তে এটা ভাজা হোক, এরপরে আমি পাস্তাটা অ্যাড করব। এখন দেখো পাস্তাটা দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবারে নামাবার টাইমে একটু নুন দিয়ে দিয়েছি, পাস্তাটার মধ্যে একটু নুন দিয়ে ভালো করে এটা নেড়ে নিলাম। এবার একটু টমেটো সস আর এর সঙ্গে অ্যাড করলাম আমি এই দেখো সোয়া সস আর ভিনিগার। ঠিক আছে, এইগুলো দিয়ে এবার ভালো করে এটাকে আমি নেড়ে নেব। আমার দেখো পাস্তা পুরো রেডি হয়ে গেছে। আর একটা কথা আমি তোমাদেরকে স্কিপ করে গেছি, যখন বানিয়েছিলাম আমি একটুখানি এর মধ্যে পাস্তা মশলা অ্যাড করেছিলাম, শুধু জাস্ট ওই মশলাই দিয়েছি আর কিচ্ছু দিনই। বাকি তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি কিভাবে কি করেছি। আর এখন দেখো আমার ইয়ামি পাস্তা পুরোপুরি রেডি। গুড মর্নিং। আর আজকে দেখো সানডে, আজকে ঘরে পাবে তোমরা দাদাকে। আর সকাল থেকে মোটামুটি এমনি ঘর দুয়ার পরিষ্কার করলাম, গোছালাম। আজকে বাইরের ওয়েদারটা দেখাই তোমাদের, চলো বাইরেটা শুধু দেখো। এই দেখো গোলাপ ফুলগুলো শুকিয়ে গেছে, দেখো গাছ ভর্তি গোলাপ হয়। এত বড় গাছটা সেই ঝাঁকড়া টাইপ, ঝাঁকড়া গাছ পুরো দেখো। আর তেমনি গোলাপও হয়, গোলাপগুলো এবার এইগুলো শুকিয়ে গেছে। এখান দিয়ে দেখো নতুন নতুন বেরাচ্ছে, দেখো কুঁড়ি এসছে একটা, এই একটা বেরিয়েছে। আবার এইখানে একটা দেখো সাদা গোলাপ, কি সুন্দর। আর নয়নতারাটা দেখো পুরো গাছ ভর্তি।
বেশ মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। এরকম দেখবে, এরকম ওয়েদার থাকলে না, সকালটা বিশেষ করে সকালবেলা এরকম ওয়েদার থাকলে না একটা মানে আলাদাই মনটা বেশ ফুরফুরে হয়ে যায়, খুব ভাল লাগে, আলাদাই একটা এনার্জি পাওয়া যায় কাজের মধ্যেও। আর আজকে তো সানডে, ওকে ও ঘরে রয়েছে, আর ও একটু পরে বেরাবে, যাবে একটু আমার ননদের মেয়ের সম্বন্ধ দেখতে যাবে। ও তো খাওয়া দাওয়া করবে না, খাওয়া দাওয়া আমরা তিনজনই, ছেলে মেয়ে আর আমি। আমাদের জন্য চিকেন নিয়ে এসছে, ওই একবারে বেশি করে রান্না করে রেখে দেবো, রাতে শুধু কটা রুটি করলেই হয়ে যাবে। আর এখন দিনে চিকেন আর ভাত করব, আর কিচ্ছু করব না, কারণ চিকেন হলে আর কেউ কিছু খেতে চাইও না, কোনো সবজি মানে খাবেও না। দেখা যাক, সেরকম হলে একটু পেঁয়াজ পোস্ত যদি পারি করব, এখনও ঠিক নেই। এইদিকে দেখো বিছানা টিছানা সব ঝাড়া পরিষ্কার হয়ে গেছে, এখানে বিছানা ঝাড়াঝুড়ি হয়ে গেছে, ওই ঘরটাও পরিষ্কার হয়ে গেছে। মাংস নিয়ে এসছে, এই চিকেনটা ধোবো। চলো তাহলে ঝটপট করে কাজগুলো সেরে নিই। আর এখানে দেখো আমার রান্নার জোগাড় সব হয়ে গেল। রান্না আজকে তো বললাম কিচ্ছু করব না, সিম্পল ভাত আর চিকেন করব, আর কিচ্ছু করব না, কারণ চিকেন থাকলে না এরা আর কোনো সবজি বলো কিচ্ছু খেতে চায় না কোনো ভাজা দিয়ে। আর চিকেনটা করব, এখানে দেখো আলু কেটে রেখেছি, ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি, চিকেনও ধুয়ে রেখে দিয়েছি, চিকেনটা পুরো ধোয়া আছে। আর এইখানে পেঁয়াজ কেটে জলে ভিজতে দিয়ে দিয়েছি, একটু ধুয়ে নেবো পরিষ্কার করে আর কি। আর এদিকে মশলা রেডি করে নিয়েছি, আদা পেঁয়াজ আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা এই পেস্ট করেছি। আর পরে একটুখানি মিট মশলা দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। বেশিক্ষণ না, ভাত তো 1 ফুট দিয়ে বন্ধ করে রেখে দিয়েছি ইন্ডাকশানে, এবারে শুধু চিকেনটা করলেই রান্না কমপ্লিট। আর আম আছে ফ্রিজে, ব্যাস আর কিছু চাই না। আমাদের তো চিকেন ভাত হলে পরে মানে এদের ফেভারিট, তার সাথে আবার লাস্টে আম আর কিছু না। ও বলছিল দই টই নিয়ে আসবো, আর কিছু পোস্ত করলে করো, আমি বললাম ওরা খাবে তবে তো, এবার আমি একার জন্য আর আমার ভালো লাগে না, ছেলেরা ওরা যেটা ভালোবাসবে দেখবে সেটাই মনে হয় রান্না করি খায়। আর এইখানে না মানি প্ল্যান্টটা দেখো, এইখানে একটা উপর দিয়েই দেখো একটা ছোট্ট মতোই দেখো পাতা বেরাচ্ছে সুন্দর করে, বেশ দেখতেও ভালো লাগছে মানি প্ল্যান্টটা। এর আগে যে মানি প্ল্যান্টটা দিয়েছিলাম সেই একটা করে বড় বড় পাতা হচ্ছিল, কিন্তু এটা দেখছি অনেকগুলো পাতা বেরাচ্ছে। আর অপূর্ব এখন বসেছে ট্রেন গাড়ি নিয়ে, ওর বাবা বেরিয়ে গেল সম্বন্ধ দেখতে গেল, বললাম না আমার ননদের মেয়ের সম্বন্ধ দেখতে, কাকা শ্বশুর গেছে, ওরা দুজনেই গেল, এই সামনেই মোটরসাইকেলেই গেছে। আর অনন্যা স্নান করতে গেছে। অপূর্ব কি করছে দেখে, গাড়ি খেলছে এখন, ট্রেন নিয়ে ট্রেন চালাচ্ছে, ট্রেন গাড়ি খেলছে। টিউশনি পড়ে এলো, এই দেখো ব্যাগ ট্যাগ সব ফেলে, ঘর গুছিয়ে শান্তি নেই, বলছি না পড়ে এলি ব্যাগটাকে তো তুলে রাখবি, সব আমাকে রাখতে হবে। এখন এই দেখো একটা গল্পের বই পড়া হলো, এটা কি একটা বই পড়ছিল, এই যে গা ছমছম সেরা ভূত পেতনির গল্প, এই গল্পের বইটা বসে পড়া হলো, নিয়ে পরে এখন এই যে ট্রেন গাড়ি নিয়ে বসছে। এই ট্রেনটা করে আমরা হরিদ্বার যাব। হরিদ্বার বেড়াতে যাবি? এই ট্রেনটায় কাকে কাকে চাপাবি ট্রেনটায়? সবাই চাপবে তো, দুটো বগি তো ট্রেনে, আরেকটা ইঞ্জিন, ওটা তো ইঞ্জিন, আর ট্রেনটাতে তো তোর 2খানা বগি আছে, দুটো বগিতে কজন চাপবে? আবার এটা তো বগি, এটা খোলা যায় নাকি গেটটা? ও এইরকম সিস্টেম, বাহ গেটটা বেশ সুন্দর তো। ও এইরকম, এটা টেনে দিলে খোলা যাচ্ছে, আবার এটা টেনে দিলে বন্ধ হয়ে যাচ্ছে, বাহ দারুণ ট্রেনটা তো। ঠিক আছে খেল, রান্নাটা সেরে নি তাড়াতাড়ি, চিকেনটা বসিয়ে দিই, অলরেডি 12টা 10 বেজে গেল। আরে মেঘ করেছে দেখো, কত মেঘ দেখো, দেখো মেঘটা, বর্ষাকালে এরকম মেঘ দারুণ লাগে। আর এইগুলো সব কেচে নিলাম একটু আগে, অপূর্বর স্কুল ড্রেস ছিল পরছে,
কটাই ছিল। এই জাস্ট খাওয়া হলো, খেয়ে উঠলাম আর এখন ঘড়িতে দেখো কটা বাজছে, পুরো 2:45। আজকে সানডে, ওই জন্য ধীরে সুস্থে আস্তে আস্তে করলাম সব কিছু। দুজনে এখন ওদের খেলা হচ্ছে, কি খেলছে কি গল্প করছে ওরাই জানে। কি গল্প করছিস তোরা এমনি স্কুলে। স্কুলে? হ্যাঁ, কি গল্প করছে রে ভাই? ওই স্কুলে ওকে মেরেছে একবার। না না, তোকে মেরেছিল, আমাকে মারতে পারে। মা, স্কুলে কে মেরেছে? আমাকে কেন মারে? গল্প হচ্ছে। আর বাইরে ভালো মেঘ করেছে, জানো তো, প্রচন্ড মেঘ করেছে। জানি না কাঁচাগুলো মিলেছি শুকাবে কিনা, বুঝতেও পারছি না। ভালো মেঘ করেছে। আর মাংসের ঝোলটা তো খুব সুন্দর হয়েছে, রাত্রের জন্য রেখে দিলাম। রাত্রে এক বাটি রেখে দিলাম, কারণ ওর বাবা তো খায়নি, ও তো জানো সেই গেছে। ও এখন ফিরবে কটায় তাও জানি না, ফিরতে ফিরতে মনে হয় সেই বিকেল হয়ে যাবে। আর এখন একটু রেস্ট করে নিই। তাহলে চলো এখন একটু রেস্ট করে নিই, আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হবে। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। টাটা।